হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আজকে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেকেই কিন্তু এই সেটিংটা জানে না, কিন্তু ইমোর একটা সেটিং হঠাৎ করে দেখবেন আপনার ইমোতে দেখবেন সাউন্ড আসতেছে না, শুধু দেখবেন উপরের যে স্পিকারটা আছে ইয়ার স্পিকারটা আসবে, নিচে লাউড স্পিকারটা আসবে না। কিন্তু এটার সমস্যাটা কেমনে সমাধান করবেন এটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু আমার বিশেষ করে আমার এই ভিডিওর মধ্যে এটা একদম শর্টকাটভাবে আপনারা দেখেছেন। এই যে দেখতেছেন এই সমস্যাটা, এটা আসলে কিন্তু অনেকে জানে না, এটা করতে পারবেন। ঠিক আছে, এখন আমি দেখাইতেছি আপনারা, আমার ভিডিওতে লক্ষ্য করেন একটু, অবশ্যই দেখতে পারবেন এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন। অবশ্যই দেখেন, একদম শর্টকাটে সমাধানটা করবেন, কোনো ইমো ক্যান্সেল করার দরকার নাই। অনেকে আছে এই সমস্যাটা আসার পরে ইমো ডিলিট করে আবার সেটিং করে, কিন্তু হয় না সমাধান। এই যে দেখেন, এরকম ভয়েসের উপরে ক্লিক করে ধরবেন, এরপরে দেখেন উপরে আছে প্লে ওয়ান লাউড স্পিকার, এটাতে খালি ওকে দিবেন, উপরেরটা একদম উপরেরটা দেখেন, ওকে, বাস শেষ, সমাধান ওকে হয়ে গেছে। আমার এই চ্যানেলের ভিডিও হয়েছে গিয়ে বেশিরভাগ ভিডিও আপনারা দেখতে পারবেন হয়তো যে মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিও, কিন্তু আমি চেষ্টা করি মাঝে মধ্যে কোনো বিশেষ কোনো সেটিংয়ের কোনো ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর একটা জিনিস, যদি আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আপনার দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। পরবর্তীতে এরকম কোনো জরুরি কোনো ভিডিও যদি আমি আপলোড দিই, অবশ্যই আপনারা পাইবেন। সাইটে বেল আইকন বাটন আছে, এটাতে ক্লিক করে রাখবেন, ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে ওকে, তাইলে সমাধান ওকে, তাইলে বুঝতে পারতেছেন সমাধানটা একদম শর্টকাটভাবে কীভাবে করলাম। যদি না বুঝেন তাহলে ভিডিও আবার পিছনের দিকে নিতে পারেন, আবার দেখতে পারেন ভালো করে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো কোনোভাবে কোনো সময় কাজে লাগতে পারে আপনার। ওকে, আমি কিন্তু ভিডিওতে রিয়েলিভাবে এত কথা বলতে পারি না, কথা বলার এত ভিডিওতে এত অভ্যাস নেই আমার, বেশিরভাগ ভিডিওগুলোর মধ্যে মিউজিক থাকে। ওকে, ভালো থাকেন।